আপার বাড়িতে আমি আর বোন এখন শুয়ে আছি, আর ওইখানে আমার দিদি মিলি প্লাস ওইদিকে আছে বাচ্চাটা, ওই যে বাচ্চাটা। কথায় রয়েছে উঠলো বাই তো কটক যাই, আর আমাদেরও উঠলো বাই তো পুরী যাই। তাই আমরা আজকে বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। বাট আমাদের ট্রেন রয়েছে 10:40-এ জগন্নাথ এক্সপ্রেস। এখন বাজছে হলো 8:15। এদিকে আমাদের টিকিট এখনও কনফার্মও হয়নি, এদিকে ক্যান্সেলও হয়নি, আরএসিও হয়নি, মানে ওয়েটিংয়ে ঝুলে রয়েছি আমরা। তাই আমি আজকে তোমাদের সাথে আমার জার্নিটা শেয়ার করবো, যে তোমাদের যাদের এরকম টিকিট আছে তারা কিভাবে পুরী যাবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই হলো আমাদের গ্যাং, আমার দিদি, আরেক দিদি মাম্পি, কাকিমা, আমাদের পুচকে, আমার বোন আর কাকা ওখানে ওয়েট করছে। তো চলো কাকার সাথে মিট করব। এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডে, দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। আর ওইখানে ওই যে আমাদের মেম্বাররা দাঁড়িয়ে রয়েছে। এখন বাইরের হাওয়া খাচ্ছি, টিকিট যেহেতু এখনো কনফার্ম হয়নি। টিকিট না পাওয়ায় বাধ্য হয়ে আমরা দালাল ধরে টিকিট করার ব্যবস্থা করেছি। আর তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এই হলো তারা, এদেরকে আমরা মানে 1,000 টাকা দিয়েছি যাতে তারা আমাদের টিকিটটা করে দেয়। তো দেখা যাক টিকিটটা কনফার্ম হয় কিনা, তার জন্য আমরা ওয়েট করছি। 2 hours later. ফাইনালি গাইস এখন পাক্কা 10টা বাজছে, আর এত ফোনের অপেক্ষার পর আমরা অবশ্যই টিকিট পেয়েছি। সবাই এক্সাইটেড? অবশেষে গাইস আমরা এখন সিট দেওয়া হয়েছে। মানে রাত্রিবেলা আরো যত রাত বাড়বে তখন ওয়েট করছি এভাবেই বসে, দেখা যাবে। Few moments later. গাইস এখন বাজছে 11:50 আর টিটি এসে আমাদের টিকিট চেক করে গেছে। আমাদের টোটাল 5,000 টাকা দেওয়া হয়েছিল 5টা টিকিট কনফার্মের জন্য, কিন্তু ওনারা এখন এসে বলছে যে কোনো সিট দেওয়া হবে না, ওকে আমাদেরকে এই সিট থেকে তুলে দেওয়া হবে, যদি না আমরা 3,700 টাকা ফাইন দিই টোটাল 7 জনের জন্য। মানে ভাবা যায় আমরা কীভাবে যাবো আমরা জানি না, আমরা এই সিটে টোটাল 4 জন বসে আছি। আইআরসিটিসির ফাইনাল লিস্ট বেরোনোর পরও আমাদের টিকিট না হয়েছিল ক্যান্সেল, না হয়েছিল আরএসি, তখনও আমাদের টিকিট ওয়েটিং দেখাচ্ছিল। তাই আমরা বাধ্য হয়ে চলে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। সেখানে আশেপাশে কোনো টিটিকে দেখতে না পাওয়ায় আমরা হাওড়া স্টেশনের বাইরে বাধ্য হয়ে দালাল ধরে 4,000 টাকা দিয়ে 5টা টিকিটের ব্যবস্থা করেছিলাম। এর জন্য তারা কোনো বিল আমাদেরকে দেননি। ট্রেন ছাড়ার প্রায় 20 মিনিট আগে তারা আমাদেরকে একটা পেপার দিয়ে যান এবং বলেন যে এখানে 2টো সিট নাম্বার আছে, আমরা যেন সেখানে গিয়ে বসি, আর টিটি এলে আমরা যেন তাকে ফোন করি, তিনি বাকি কথা টিটির সাথে বলে নেবেন। কথা মতো টিটি এলে কাকা তার সাথে কথা বলতে যায় এবং টিটি স্পষ্ট জানান যে আমরা এতে আপনাদের কোনো সাহায্য করতে পারবো না, আপনাদেরকে এই 2টো সিট ফাঁকা করে দিতে হবে, না হলে 3,500 টাকা আমাকে দিতে হবে। এই যে গাইস আমরা এখন খড়গপুর স্টেশনে, এখনো আমরা সিট পাইনি, আর আমাদের সিট দেবেও না বলে দিয়েছে। লাস্ট 1,000 টাকা আমাদের থেকে চার্জ করেছে, মানে 5,000 প্লাস 1,000 টোটাল 7 জনের জন্য আমরা 6,000 টাকা টিকিট দিয়ে দুখানা সিট পেয়ে আমাদের এই অবস্থা, বুঝতে পারছো? এই হচ্ছে আইআরসিটিসির ব্যবস্থা, কিচ্ছু করার নেই। ফাইনালি গাইস আমরা এখন আপার বার্থে আমি আর বোন শুয়ে আছি, আর টোটাল এখন আমরা 3খানা সিট পেয়েছি। তাও এই সিটটা আমাদেরকে টিটি দেয়নি, এখানে যারা প্যাসেঞ্জার রয়েছে তারা দয়া করে আমাদেরকে এই সিটটা দান করেছে। তো আজকে রাতটা এখানেই কাটাচ্ছি। যে আপার বার্থে আমি আর বোন এখন শুয়ে আছি, আর ওইখানে আমার দিদি মিলি প্লাস ওইদিকে আছে বাচ্চাটা, ওই যে বাচ্চাটা, বাচ্চা মিলি প্লাস দিদি, আর কাকা এই নিচে অ্যাডজাস্ট করে চলে যাবে, আর ওইদিকে রয়েছে আরেক দিদি। The next day. সাধনা করে আমরা চলে এসেছি এখন পুরীতে, আর এই হলো আমার ফুল গ্যাং। সবাই এখন বসে আছি, এখন 2টো মেম্বার আসেনি, তো এখন 2টো মেম্বার আসুক, তারপর আমরা অটো বা টোটো ধরে যাবো হোটেলে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ফাইনালি গাইস আমরা একটা ম্যাজিক গাড়ি করেছি, যেখানে 360 টাকা বলেছে 7 জনের জন্য। ম্যাজিক গাড়ি ওই তো সামনে, তো চলো গাড়িতে যাই। 50 টাকা করে পার হেড ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। এই যে সবাই, তো চলো। আমাদের জার্নির ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আর যারা পুরী আসবেন বাট আপনাদের টিকিট কনফার্ম হয়নি, তারা একটু ভেবে চিন্তে আমাদের ভিডিওটা পুরোটা দেখে আসবেন, প্লিজ ঠকবেন না। আর
এরপরে আসছে আমাদের পুরীর ব্লগ। ততক্ষণ টাটা।